ওগো খোদা মেহেরবান, ছিলাম আমি গরিবের মেয়ে, আজ যে আমি হয়েছি এই তাজপুরের বেগম। ওগো খোদা মেহেরবান, আমার স্বামীর ইচ্ছায় নূরজাহানের সঙ্গে আরিফের বিয়ে দিতে পারবে? ওগো খোদা, আমি যেন আরিফকে বাধ্য করতে পারি খোদা। ভাবি ভাবি জানো ভাবি ভাইজান কি বলেছে? কি বলেছে? ভাইজান বলেছে একটা চক্রান্তকারী বেঈমানের কন্যা নূরজাহানকে বিয়ে করতে। জানো ভাবি? উনি তোমার ভাইজান নয়। কি বলছো ভাবি? শুধু তোমার ভাইজান নয়, আমিও তো বলছি ভাই। হুজুর কন্যা নূরজাহানকে তুমি বিয়ে করো। না ভাবি না, তোমার অনুরোধ আমি রাখতে পারবো না ভাবি। তুমি আমাকে বৃথায় অনুরোধ করো না। আরে ভাবি, আমি তোমার কাছে মায়ের দাবি দিয়ে কথা বলছি, তবুও কি তুমি রাজি নও ভাই? না ভাবি না, তুমি হয়তো জানো না ভাবি, দুটি খোলা দিয়ে সাপ পুষলে চুবল সে মারে। কারণ এই ইব্রাহিমের মতো বেঈমান এই তাজপুরে আছে কিনা আমার যে বড় সন্দেহ। আরে হ্যাঁ ভাবি, তবু যে আমি তোমার হাত ধরে হাসি মুখে। না ভাবি না, তুমি আমাকে বৃথায় অনুরোধ করো না। আমি যে তোমার অনুরোধ রাখতে পারবো না ভাবি, তুমি আমাকে বৃথায় অনুরোধ করো না। আমার কথা শোনো ভাই, তুমি আমার কথাটি শোনো। দেখুন জাহাপনা, আমাকে আপনি নিজের চোখে দেখুন। তুমি আমাকে বৃথায় অনুরোধ করো না ভাবি। লক্ষ্মী ভাই আমার। না ভাবি না। আরে স্বামী, আপনি এসেছেন স্বামী? সরে যা কলঙ্কিনী। ভাইজান কি হয়েছে? ভাইজান লম্পট। আপনি কি বলছেন স্বামী? সরে যা কলঙ্কিনী। স্বামী আমার কাছ থেকে স্বামী লম্পট বলছেন ভাইজান। তুই আমার ভাই হয়ে তুই আমার সহধর্মিনীর সঙ্গে করেছিস। না স্বামী না, কথা বলো না ভাইজান, কথা বলো না। কথা বললি আকাশটা ভেঙে মাথার উপরে পড়ে যাবে, বাইরে নিচে থেকে মাটিগুলো তত্তরে করে ছেড়ে যাবে, সারাটা দুনিয়া একটা ভূমিকম্প সৃষ্টি হবে। মিথ্যা কলঙ্কে যে তুমি আমাকে দোষী করো না ভাইজান, আমি যে তোমার পাতলে বলছি স্বামী, আরিফের তো কোনো দোষ নেই স্বামী। শাস্তি যদি দিতে হয় আমি মাথা পেতে দিচ্ছি স্বামী, আপনি আমাকে যত ইচ্ছা শাস্তি দিন। আমি তোকে সহ্য করতে পারছি না। না ভাইজান না, আমি তো কোনো অন্যায় করিনি, দোষী করেছি আমি। শাস্তি দিতে হয় আমাকে, তবু আমার মাতৃ সমতুল্য ভাবিকে তুমি ক্ষমা করো। আমি যে তোমার পা ধরে বলছি এই কলঙ্কিনীর কোনো ক্ষমা হতে পারে না। আমি ওকে দেব। বল কলঙ্কিনী, তুই কেন আমার ভাইয়ের সঙ্গে প্রেম নিবেদন করেছিস? না, আমি তোর স্বামী নই ভাইজান। আমি তোকে দেব কঠিন শাস্তি। আমি তোকে দেব। তুমি করো না ভাইজান, আমি যে তোমার দুটি পা ধরে বলছি আপনার দুটি পায়ে ধরে বলছি স্বামী, আপনি এরকম
বিশ্বাস আমাদেরকে করবেন না। আমি যে আরিফকে ছোট ভাইয়ের মতো ভালোবাসি, আমার সন্তানের মতো ভালোবাসি। স্বামী, শাস্তি দিতে হলে আপনি আমাকে শাস্তি দিন স্বামী। আমি যে তা হাসি মুখে মেনে নেব। আমি তোকে দেব, আমি তোকে দেব, আমি তোকে দেব, আমি তোকে দেব মৃত্যু। না না কলঙ্কিনী, একদিন আমি তোকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তাই তোকে আমি মৃত্যুদণ্ড না দিয়ে তোকে আমি দিলাম, তোকে আমি দিলাম নির্বাসন। ও স্বামী কি সোনা আইলো, ও হে স্বামী গো, ও স্বামী কি শোনাইলে আমার স্বামী, স্বামী গো, স্বামী বিরাট আপনার বনবাসী করবো না স্বামী, আপনাদের পায়ে ধরে বলছি। শিলে মারলো আমায় গো, ও স্বামী সহে না প্রাণে গো, আমার স্বামী, স্বামী গো, স্বামী না কলঙ্কিনী ভাইজান, তুই তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, তোকে যে আমি সহ্য করতে না। এ ভুল তুমি করো না, আমি যে তোমার পা ধরে বলছি ভাইজান, ওরে ছালঙ্ক। স্বামী, আমি না হয় চলে যাব, কিন্তু কিন্তু আমার গর্ভে আপনার যে সন্তান আছে, না না না, এই সন্তান আমার নয়, এটা হলো একটা স্বামী না। স্বামী, দোহাই লাগে স্বামী, আমাকে আমাকে মিথ্যে দোষারোপ করবেন না স্বামী, আমাকে মিথ্যা দোষারোপ করবেন না। ও স্বামী গো, মিথ্যা দোষে হইলাম দোষী গো, ও স্বামী বলি যে না রে গো
ধরি পায়ে পড়ি গো ও স্বামী ক্ষমা করে মরে গো আমার স্বামী স্বামী গো স্বামী স্বামী হ্যালো আমি যে তোর আর মুখ দেখতে চাই না। স্বামী ঠিক আছে আমি আমি চলে যাচ্ছি স্বামী না ভাবি তুমি চলে পাখি ওরে কোন ভুলে তুই শুকনো ডালে কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা ডাল ভাঙিল বাসাও গেল সব হলো দুরাশা ভাঙিল বাসাও গেল সব হলো দুরাশা কোন ভুলে তুই শুকনো ডালে কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা ডাল বাজিল বাসাও গেল সব হলো দুরাশা ডাল বাজিল বাসাও গেল সব হলো দুরাশা আগে তুই বুঝলি না পাগল এখন ঝরে নয়নেরই জল আগে তুই বুঝলি না পাগল এখন ঝরে নয়নেরই জল কপাল বন্ধ হলি অন্ধ কপাল বন্ধ হলি অন্ধ হলি রে বেদিশা কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা আমার বাপরে স্বামী আপনি তাড়িয়ে দেবেন না হচ্ছিল
শুকনো ডালে বেঁধেছিলি বাসা পাখি পাখি তুই আমার চোখের সামনে থেকে চলে যা ঠিক আছে স্বামী, আমি তোমাকে ছেড়ে অনেক দূর চলে যাব, আর কোনদিন চলে আসবো না স্বামী, আমি কোনদিন আর চলে আসবো না। তুমি যদি সুখী আমি চলে গেলে তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখব না চোখের জলে। তুমি যদি সুখী হও আমি চলে গেলে তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখব না চোখের জলে। তুমি যদি সুখী হও স্বামী মিথ্যে দোষ দিও না স্বামী। কত রাত কত দিন তোমাকে ভেবে আকাশের সব তারা গিয়েছে নিভে। কত রাত কত দিন তোমাকে ভেবে আকাশের সব তারা গিয়েছে নিভে। সারাটা জীবন শুধু ব্যথাই দিলে তবে আর ফিরব, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখব না চোখের জলে। তুমি যদি সুখী হও স্বামী আমি তো আমার মতো আছি নীরবে, তোমাকে মনের কথা বলে কি হবে। আমি তো আমার মতো আছি নীরবে, তোমাকে মনের কথা বলে কি হবে। সারাটা জীবন শুধু ব্যথাই দিলে তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখব না চোখের জলে। তুমি যদি সুখী হও আমি
কোনো চিঠি লিখো না চোখের জলে ভাবি তুমি যদি সুখী হও ভাবি ভাবি আরে আরে যেতেছে আমাকে হবে রে ভাই এ যে আমার স্বামীর আদেশ স্বামী আমি চলে যাচ্ছি স্বামী হায় আয় ভাই ভাবি তুই আমার কাছে আয়। আমি যাবার সময় আমি তোকে দিয়ে গেলাম ভাবি আমার আমার স্নেহের একটা বিদায় ভাবি বিদায় আরে বিদায় স্বামী তোকেও আমি দেব কঠিন শাস্তি। শাস্তি আমাকে আমাকে আর শাস্তি দিতে হবে না ভাইজান আমি এমনিতেই চলে যাচ্ছি তবে যাবার বেলা বলে যাচ্ছি ভাইজান ভাবি কেউ যদি আমি আমার মায়ের বাচ্চা না দিয়ে থাকি আরে ভাবিও যদি আমাকে সন্তানের মতো স্নেহ করে থাকে তাহলে সেই সত্য একদিন প্রকাশ হবে ভাইজান প্রকাশ হবে ভাইজান আমি আরো বলে যাচ্ছি ভাইজান আজ যে মিথ্যের কলঙ্কের বুঝানি এই প্রাসাদ থেকে চলে যেতে হচ্ছে সেই মিথ্যা কলঙ্ক যদি রবির সত্য বলে প্রমাণ করতে পারি তবে ফিরবো প্রাসাদে নইলে আর কিছুতেই না কিছুতেই না আমি আরো বলে যাচ্ছি ভাইজান আপনার আপনার এমন একদিন আসবে সেদিন আপনি কাঁদতে কাঁদতে আপনার চোখের জলে সাগর বসালে কেউ আপনাকে রক্ষা করবে না ভাইজান কেউ না কেউ না কেউ না কেউ না কেউ না আমি আমার এই চাবুক দিয়ে আমার ছোট ভাইকে মেরে দিও। যাক সবাই চলে যাক আমি কাউকে চাই না যাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম সে একটা কলঙ্কিনী সে একটা ডাইনি সে একটা পাষাণী আমি যে আর ভাবতে পারছি না আমি যে পাগল হয়ে যাব আমি যে পাগল হয়ে যাব প্রতিহিংসা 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 শাহজাদা তারেক আমার ভালোবাসাকে তুমি প্রত্যাখ্যান করেছো চাষার মেয়েকে তুমি বিয়ে করে এনেছো সসামনে আমি তোমার প্রাসাদ থেকে বের করে দিয়েছি এবার তোমাকে বন্দী করতে পারলে আমার পথ হবে একেবারে পরিষ্কার। তবে আমার মনের আশা কিন্তু পূর্ণ তবেই বুঝতে পারবে
পারবে এই উজির কন্যা নূরজাহান। দুনিয়ার মালিক আমাকে একটি শিকার মিলিয়ে দে। শিকার নিয়ে দে, বাচ্চা লোক রাখাই বলে কই হে মালিক দে আমাকে একটি শিকার মিলিয়ে দে। আমার বহুত পরিশ্রম হয়ে গেছে, আমি এখন ঘুরমে চলে যাই। হ্যাঁ ও বাতিদা, এই সারাদিন চলে গেল, আমরা কেউ তো হারলাম না। কেডা রে কেডা কেডা দাও সামনে ওগো এই শালার ভূত আমার না হসকালি ভাগে রে ডাক্তার হসকা না হ্যাঁ তো ঘটনাটা তুমি চিন্তা করো ভাই ঘটনাটা হ্যাঁ। নাও যে শুয়া শুয়া পানি উঠতে বুইটা যাইতাছে না ভাগে রে ডাক্তার পানি দিছে এই ভাগাই রে শালা তাতে যে মানে বুঝা যাইতা থাকা আমারে কেটা সোদাদা আরে বড় হয় নেছি ওইটা সেবেটা কই হচ্ছে কই দে উঠতে দে কই দে দেখ ফিস্টা সে কই দে কই দে উড়ানি দাদা। আই আই ভাগে রে ঘরের ভাগে রে ভাত খাইতে বইলে তিন বুল খায় না শালা এক বলে আমার হয় না ওইটা তে এই নাওর পানিটা কেন দিছে আরে আরে দিস্তা যাবে খালি উড়া উড়া আমার তো হের বড় দাদা কাহা ব্যাপারটা হইলো হ্যাঁ বাতাসটা যেমন কেমন কেমন লাগতেছে রে উড় উড় লাগতাছে বাতাসটার মধ্যে তো আরাম নেই লাগতেছে কিন্তু লো না। মনে আনন্দ একটা গান গাই কেমন হ্যাঁ ভাই পুবালি বাতাসে এ পুবালি বাতাসে বাদাম দেইকা চাইয়া থাকি আমার দিকে আসে রে হায় হায় বাদাম দেখা চাইয়া থাকি আমার দিকে আসে রে আশা মাইশা ভাষা পানি রে ও আশা মাইশা ভাষা পানি রে
অভাগিনী মনে কত সত্য কথা আসে রে হায় হায় অভাগিনী মনে কত কত কথা জাগে রে আশা মাইশা ভাষা পানি রে ও আশা মাইশা ভাষা পা গাঙ্গে দিয়া যাই রে কত নাই নায়রির নৌকা ও সখী রে নাই নায়রির নৌকা মায়ে দিয়ে বইনে বইনে হয়তো মধুর কথা রে হায় হায় মায়ে ঝিয়ে বইনে বইনে হয়তো মধুর কথা রে আশার মাইশা ভাষা পানি রে কাহা আরে ফাঁকা করে পানিটা সুন্দর করে ফিস আরে ফাঁকের করে ফাঁকের হে বেবি ভাই ভোকালটা একটু উঠাম তো আমায় পা করো ও মাঝি পার ঘাটে ছিয়া